গ্লাস ডোর ফ্রিজ ৭,০০০ টাকা পড়বে, বুঝছেন? জি, মেড ইন কোরিয়া ৭,০০০ টাকা। লাল টকটকে ফ্রিজ ১৫০ লিটার ৮,০০০ টাকা। অরিজিনাল জাহাজের মাল, মেড ইন থাইল্যান্ড। এটা মেড ইন থাইল্যান্ড। এটা ২৫০ লিটার হবে। আর হচ্ছে ট্রান্সটেক ২০০ লিটার ফ্রিজ, দেখতেছেন কীরকম ফ্রেশ। এটা মাত্র পড়বে ৮,০০০ টাকা। ৩১১ লিটার অরিজিনাল ভালো মাল, ওগুলোর দাম মাত্র ১২,০০০ টাকা। ১৫০ লিটার দেখেন, বাইরে কিন্তু সম্পূর্ণ নতুনের মতো চকচকে, বাইরের থেকে দেখেন। ১৫০ লিটার ৫,০০০ টাকা। এটা ২৫০ লিটার, ২৫০ লিটার ফ্রিজ ৮,০০০ টাকা। এগুলো হচ্ছে ১ টনের এসি, দাম পড়বে ১৫,০০০ টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারি বিএম গেট এলাকায় ফরহাদ ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স দিদার মেরিন স্টোরে। এখানে পেয়ে যাবেন পুরাতন জাহাজের এবং কি অকশনের নতুন পুরাতন ফ্রিজের কালেকশন। আজকে আপনাদেরকে ফ্রিজগুলো এক এক করে দেখিয়ে দেবে, এগুলোর দাম জানিয়ে দেব। আজকে থাকছে শীতের বিশেষ অফার, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাইয়াকে ডাকে নিয়ে আসলাম আপনাদেরকে মালামালগুলো দেখানোর জন্য। তো শুরু করতে আজকের ভিডিও। আজকে অনেক বেস্ট এবং কম প্রাইসে ফ্রিজ দিব, এবং এই ফ্রিজগুলো সারা দেশে আছে পরিবহন, তারপরে এই এজাহার পরিবহন, রেইনবো কুরিয়ার সার্ভিস, এগুলোর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, বিসমিল্লাহ করে শুরু করতেছি। অ্যাকচুয়ালি এটা ডিপ ফ্রিজ, নাম হচ্ছে ড্যান ফ্রস্ট। এটার দাম পড়বে অনলি ফর ৫,০০০ টাকা। ১০০ লিটার, হ্যাঁ, অনলি ফর ৫,০০০ টাকা। সারা দেশে ডেলিভারি মাত্র ৭০০ টাকা ডেলিভারি চার্জ, বুঝছেন? ট্রান্সটেক কোম্পানি ১৫০ লিটার, তাও ৫,০০০ টাকা। ট্রান্সটেক কোম্পানি ১৫০ লিটার, তাও ৫,০০০ টাকা। মাল সম্পূর্ণ চালু, ওকে এবং ভালো আছে। তারপরে দেখেন, এটা হচ্ছে বিদেশি কোম্পানি, এটা হচ্ছে ৫,০০০ টাকা ১৫০ লিটার, ৫,০০০ টাকা ১৫০ লিটার। তারপরে এটা হচ্ছে সুপার ৮৮ টন, তাও ৫,০০০ টাকা। জি, সুপার ৮৮ টন ৫,০০০ টাকা। তারপরে এটা তো একটু ঝামেলাই আছে এটার মধ্যে জন্য। তারপরে সুপার ৮৮ টন একটা আছে, তাও ৫,০০০ টাকা। ১৫০ লিটার। হ্যাঁ, একটু ভাই ভিতরে দেখান। আচ্ছা, এইবার দেখালাম। এতক্ষণ দেখাচ্ছি কি ১৫০ লিটার ৫,০০০ টাকা, বা ১০০ লিটার 5,০০০ টাকা। এখন দেখাবো যে ২০০ লিটার ৭,০০০ টাকা। ২০০ লিটার ৭,০০০ টাকা। নাম তো ভাইয়া স্যামসাং। বাইরের বাইরের, হ্যাঁ, উপরে ভালো করে দেখেন। ওগুলো ২০০ লিটার ৭,০০০ টাকা। এটা হচ্ছে র্যান্স কোম্পানি ২০০ লিটার, তাও ৭,০০০ টাকা। লাইট টাইট সব ওকে আছে, অরিজিনাল মাল। ২০০ লিটার ৭,০০০ টাকা। এটা দেখেন ২০০ লিটার ৭,০০০ টাকা। ফ্রেশ আছে, ৭,০০০ টাকা। এগুলো হচ্ছে ১ টনের এসি, দাম পড়বে ১৫,০০০ টাকা করে। রিমোট, স্ট্যান্ড, পাইপ সব আছে, সম্পূর্ণ ওকে আছে, গ্যাস লক করা আছে। এটা দেখেন, তাও এই ১৫,০০০ টাকা। ১ টনের এসি ১৫,০০০ টাকা। ইব্রাহিম ভাই, এগুলো হচ্ছে যে মনে করেন ৩১১ লিটার। এগুলো দৃষ্টি আকর্ষণ করবো যে কষাইয়ের দোকান, কষাই মাছ ব্যবসায়ী, তাদের জন্য, বুঝছেন? যারা বেশি বড় কিছু ফ্রিজার করতেছে তাদের জন্য। ৩১১ লিটার অরিজিনাল ভালো মাল, ওগুলোর দাম মাত্র ১২,০০০ টাকা। সীমিত সময়ের জন্য, স্টকও সীমিত, সময়ও সীমিত, ভবিষ্যতে দাম বাড়বে, বুঝছেন? ওগুলো ১২,০০০ টাকা। ৩১১ লিটার। ধরেন এদিকে একটা আছে সাদা, তাও ৩০০ লিটার, ১২,০০০ টাকা ফিক্স। ১২,০০০ টাকা ফিক্স ফাইনাল। এদিকে ৫,০০০ টাকার ফ্রিজ একটা আছে ১৫০ লিটার, দেখেন বাইরে কিন্তু সম্পূর্ণ নতুনের মতো চকচকে, বাইরের থেকে দেখেন। ১৫০ লিটার ৫,০০০ টাকা। তারপরে এদিকে দেখেন ২০০ লিটার টাকা ৭,০০০ টাকা। জি ভাইয়া, ২০০ লিটার ৭,০০০ টাকা। ২০০ লিটার ৭,০০০ টাকা। মালামাল নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, আমার জন্য খুব ভালো হবে। হ্যাঁ, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুব ভালো হবে। ২০০ লিটার ৭,০০০ টাকা ভাইয়া। ৭,০০০ টাকা ভাইয়া। জি, এদিকে আরও দেখাই। ২০০ লিটার কত? ৭,০০০ টাকা ভাইয়া। এদিকে একটা আছে ১০০, ৫,০০০ টাকা ভাইয়া।
100 লিটার 5,000 টাকা ভাই, 100 150 5,000 টাকা। এদিক এই যে দেখেন 200 7,000 টাকা, 200 লিটার 7,000 টাকা। এদিকে একটা আছে 100 লিটার ফ্রিজ 4,000 টাকা। এখানে এই 5 থেকে 10 কেজি মাছ মাংস রাখা যাবে, বাদ বাকিগুলো শাকসবজি রাখবে। এটার দাম পড়বে কত? 4,000 টাকা। জি, গ্লাস সিস্টেম ফ্রিজ, ডাংরা হচ্ছে গ্লাস, বুঝছেন? এটা গ্লাস, আপনি কি রাখছেন না রাখছেন সব এখানে দেখা যাবে। এটা 200 লিটার ফ্রিজের দামে 7,000 টাকা, বুঝছেন? 7,000 টাকা গ্লাস ডাংরা ফ্রিজ, গ্লাস। এটা আছে গ্লাস ডোর ফ্রিজ, ওই যারা এই হোটেলে বা মুদির দোকানে বা বিভিন্ন ফাস্টফুডে ব্যবহার করে আর কি, এগুলা। এটা 12,000 টাকা। 12,000। এটা লম্বায় 6 ফিট, লিটার হবে প্রায় 250। জি। এদিকে আছে সিঙ্গারের ফ্রিজ, ফ্রেশ কোয়ালিটির মধ্যে। এগুলা দাম পড়বে যে 8,000 টাকা। 8,000। এটা 250 লিটার। 250 লিটার ফ্রিজ 8,000 টাকা। ভিতরে দেখেন, এটা ডিপ, নিচে নর্মাল, ডেকোরেশন অল ওকে। উপরে ডিপ, নিচে নর্মাল, 8,000 টাকা। 250 লিটার। এটা হচ্ছে ভাইয়া শ্যাকলক জাপানি ফ্রিজ, 8,000 টাকা। 8,000 টাকা শ্যাকলক জাপানি ফ্রিজ, 8,000 টাকা। 250 লিটার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। অনেক বড়। এগুলো সারা দেশে দেওয়া যাবে। 180 লিটার এরকম 7,000 টাকা। 7,000 টাকা। নিচেরটা নর্মাল, উপরটা ডিপ, 7,000 টাকা প্রাইস অনলি। গ্লাস ডোরের ডায়ার ডাকনা সিস্টেম, এগুলো পড়বে 8,000 টাকা। অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 250 লিটার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। 250 হবে না, একটু কম হবে, 220 মতো হবে। এটা 3টা টায়ার আছে ডিপ, বাদ বাকিটা হচ্ছে নর্মাল। দাম পড়বে 8,000 টাকা। জি। এটা ভাইয়া সিঙ্গারের 180 লিটার ফ্রিজ, এটার দাম পড়বে 7,000 টাকা মাত্র। ভিতরে একবারে ফ্রেশ। এটা মেড ইন থাইল্যান্ড, বুঝছেন? বাংলাদেশি না, এটা মেড ইন থাইল্যান্ড, বুঝছেন? মেড ইন থাইল্যান্ড। পরিবারের জন্য যথেষ্ট ভালো ফ্রিজ, 7,000 টাকা অনলি। এটা আছে 7,000 টাকা, সিঙ্গারের, মেড ইন থাইল্যান্ড, 7,000 টাকা অনলি। তারপরে এটা আছে সিঙ্গার অপশনের ফ্রিজ, 7,000 টাকা অনলি। এই 180 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। 7,000 টাকা। জি। তারপর এটা আছে 8,000 টাকা, যেহেতু এটা একটু বড়, স্ট্যান্ড সহ আছে। 8,000 টাকা পড়বে, 200 লিটার। 8,000 টাকা পড়বে। এটা ভাইয়া অরিজিনাল সিঙ্গার জাহাজের, মেড ইন থাইল্যান্ড, পিছনে স্টিকারে লেখা আছে, দেখাবেন? এটা পড়বে যে অনলি ফর 8,000 টাকা, অরিজিনাল, কাজকর্ম বিষয় নেই। 8,000 টাকা অরিজিনাল জাহাজের মাল, মেড ইন থাইল্যান্ড। এটা মেড ইন থাইল্যান্ড। এটা 250 লিটার হবে। গ্লাস ডোর ফ্রিজ 7,000 টাকা পড়বে, বুঝছেন? 7,000 টাকা। 3টা ডায়ার আছে, আর নর্মালটা হচ্ছে অতটুকু, উপর আর নিচে। নিচেরগুলো ডায়ার, এই ডিপ, উপরে হচ্ছে নর্মাল। বিদেশি ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 150 লিটার, বুঝছেন? 8,000 টাকা দাম পড়বে। 150 লিটার গ্লাস ডোরের ফ্রিজ, গ্লাস ডোর, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 8,000 টাকা পড়বে। এটা বাইরে দেখেছেন, এটা প্রায় 190 বা 200 লিটার হবে। এটার দাম পড়বে 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকা দাম পড়বে। এটা আছে সিলভার কালার, 220 লিটার মতো হবে, তাও 8,000 টাকা। দর্শক, মাল নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, আমার জন্য খুব বড় উপকার হবে, ঠিক আছে? ভিডিও ভালো করে দেখে স্ক্রিনশট মারা দিবেন। দেশের সারা দেশে দেওয়া যাবে। এগুলা কিন্তু 1,000 টাকা গাড়ি ভাড়া, বুঝছেন? আমার দোকান থেকে নিলে, আমার সঙ্গে আছে, পরিমাণে এগ্রিমেন্ট হয়েছে। এটা আছে মিলিং স্টোনের ফ্রিজ, 7,000 টাকা। 7,000 টাকা মিলিং স্টোনের ফ্রিজ, নর্মাল, উপরে ডিপ, নিচে 200 লিটার। নিচেরটা ডিপ, উপরে হচ্ছে নর্মাল, 7,000 টাকা।
ইব্রাহিম ভাই এটা দেখেন, এটা হচ্ছে যে জাহাজের ফ্রিজ এলজি মেড ইন কোরিয়া। এটার দাম পড়বে 5,000 টাকা অনলি, বেচালার জন্য আর কি। এই 5-10 কেজি মাছ মাংস রাখলেন, বাদ বাকিটা নর্মাল, ঠিক আছে? 5,000 টাকা অনলি। তারপর এটার পাশে একটা আছে বাটারফ্লাই, এটা একটু দাম বাড়তে, এটা 7,000 টাকা। অর্ধেক ডিপ, সরি মনে করেন 50 লিটার ডিপ, বাদ বাকিটা নর্মাল, 150 লিটার, বুঝছেন? 7,000 টাকা। স্টার্ট ভাই এটা হচ্ছে হাই সেন্সের ফ্রিজ, 170 লিটার মতো, 7,000 টাকা। উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। জি। নেক্সট এটা পাবেন যে এলজি মেড ইন কোরিয়া, 7,000 টাকা, লাল টকটকে ফ্রিজ, 150 লিটার, 7,000 টাকা। ফ্রিজটা দেখতে অনেক সুন্দর, ভিতরে বাইরে দেখেন। এটা হচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টেড ফ্রিজ, 200 লিটার, 7,000 টাকা। টাকা। সিলভার কালারের ফ্রিজ। এটা হচ্ছে র্যাঙ্কস, এই 220 লিটারের ফ্রিজ, 7,000 টাকা। অনেক গভীর একটা ফ্রিজ, দেখে বোঝা যাচ্ছে না। অনেকই ভালো, 7,000 টাকা। সাউন্ড পলিউশন দেখ। এটা হচ্ছে ট্রান্সটেক 200 লিটার ফ্রিজ, দেখতেছেন কীরকম ফ্রেশ। এটা মাত্র পড়বে 8,000 টাকা। 8,000 টাকা, জি। এগুলো ভাইয়া যারা নেবে তারা লাভবান, বুঝছেন? অন্যান্য দোকানদারে গেলে ভাইয়া 15,000 দেন না, কাস্টমার বলবো 10,000 নেন না, অনেক ঝামেলা। একবারে ক্লিয়ার 8,000 টাকা ফিক্সড প্রাইস ধরেন। এটা সিলভারস্টোনের ফ্রিজ, 200 লিটার, 8,000 টাকা ভাইয়া। অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল, ফাটাফাটি অফার। 200 লিটার, 7,000 টাকা। অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল, ঠিক আছে? তারপরে এটা দেখেন এখন জাম্বো ফ্রিজ, এটা ভাইয়া 350 প্লাস হবে, বুঝছেন? 8,000 টাকা মাত্র, নন ফ্রস্ট, অর্ধেক ডিপ, আর বাদ বাকি জায়গা নর্মাল। অনেক বিশাল ফ্রিজ, অনলি ফর 8,000 টাকা। এবার আসেন র্যাঙ্কসে, সবুজ কালার ফ্রিজ, এটা হবে ধরেন এই 180 থেকে 200 লিটার, 7,000 টাকা মাত্র। 7,000 টাকা মাত্র, জি। তারপর এটা আছে সিঙ্গার স্যামসাংয়ের মেড ইন কোরিয়া, এখানে লেখা আছে, এটা 7,000 টাকা পড়বে, গ্লাস ডোরের ফ্রিজ, অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল। এবার 5,000 টাকার ফ্রিজ দেখে আপনাকে 2-3টা আমি। 5,000 টাকা, গোল্ড স্টার, 150 লিটার, 150 লিটার। তারপর আছে ভাই এটা রয়্যাল স্টারের 150 লিটার, 5,000 টাকা। তারপর ভাইয়া অসেনো, এটা আছে মেড ইন কোরিয়া, 5,000 টাকা, 150 লিটার। তারপরে এটা আছে ভাইয়া এই সিঙ্গারের 150 লিটার, 7,000 টাকা। অনলি। এটা আছে সানফ্লাওয়ারের, 8,000 টাকা, অনেক বড় ফ্রিজ, 250 লিটার। সানফ্লাওয়ারের অনেক বড় ফ্রিজ, 8,000 টাকা। তারপরে এটা দেখেন সিঙ্গারের 200 লিটার, অর্ধেক ডিপ, অর্ধেক নর্মাল, 7,000 টাকা। জি। তারপর এটা আছে ডাইও মেড ইন কোরিয়া, 7,000 টাকা, সাদা একদম চকচকে ফ্রিজ, 7,000। মালামাল নিতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে লিখবেন বা রেকর্ডিং করবেন, আমি আপনাদেরকে উত্তর দিব। এটা সিঙ্গারের 150 লিটার, 7,000 টাকা, উপরে ডিম, নিচে নর্মাল। এটা আছে ক্যালভিনেটর, তাও 7,000 টাকা। অর্ধেক নর্মাল, জি। মোটামুটি ডেকোরেশন সব আছে, সব ডেকোরেশনই ওকে। 200 লিটার ডিপ ফ্রিজ, 7,000 টাকা। ইব্রাহিম ভাই বুক লাইক। ভাইয়া এটা হচ্ছে যে ডিসপেন্সারি ফ্রিজ বা নর্মাল ফ্রিজ যারা বলে, 4,000 টাকা।
4,000 টাকা। দারুণ একটা ফ্রিজ। 4,000 টাকা 70 লিটারের। এর নিচে আছে 5,000 টাকা ব্যাচেলারের জন্য। 5-10 কেজি মনে করেন 10 থেকে 15 কেজি ডিপ, বাদ বাকিটা নর্মাল 5,000 টাকা। এটা দর্শক এতক্ষণ আমাদেরকে অনেকগুলো ফ্রিজ দেখাইছি। যারা ফ্রিজ নিতে আগ্রহী অত্যন্ত ইমানদারের সহিত ঠান্ডা করে চালাই বুঝে দিব। যারা তো কুরিয়ার নেবেন তারা তো টেনশন করবেনি, ঠিক আছে? এটা টেনশনের বিষয়, কীরকম দিচ্ছে না দিচ্ছে এরকম ইমানদারের সহিত ঠান্ডা করে চালাই বুঝে দিব, ঠিক আছে? তো আর মাল যাবে যে কুরিয়ারে, সারা দেশে মাল পৌঁছাবে ইনশাল্লাহ। এগুলার গাড়ি ভাড়া পড়বে মনে করেন 1,000 থেকে 1,200 টাকা মাত্র। আমার দোকান থেকে নিলে 1,000 থেকে 1,200 টাকা মাত্র। সারা দেশে কুরিয়ার ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডিপ ফ্রিজের ক্ষেত্রে 2,000 টাকা অ্যাডভান্স দিবেন, আর বড় ফ্রিজের ক্ষেত্রে 3,000 টাকা অ্যাডভান্স দিবেন। মাল পৌঁছে যাবে, মাল বুঝে পাইলে বাকি টাকা দিবেন, ঠিক আছে? ক্লিয়ার? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।